নমস্কার, আমি সঞ্জয় মেহরা মেঘনাদ নিউজ বুলেটিন থেকে বলছি। আজকে ভারতের, আমার দেশ ভারত, তার ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছি আমরা গর্বের সঙ্গে। কিন্তু তার মধ্যেও আমার রাজ্য পশ্চিমবঙ্গে একটা এমন ঘটনা ঘটে গেছে, যে ঘটনা নাড়া দিয়েছে সারা দেশকে। সেখানে একজন মহিলা চিকিৎসক আরজি করে, তিনি রাতে নৃশংসভাবে একদল উন্মত্ত ক্লিবের হাতে ধর্ষিত হন এবং মৃত্যুবরণ করেন। শুধু মৃত্যুবরণ করেন নয়, তাকে মার্ডার করা হয়। এবং প্রশাসনিক যে বিষয়, সেই ক্ষেত্রে অনেকেই অনেক রকম নাকি বলছেন। রাজ্যের যে পশ্চিমবঙ্গ সরকার সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জানিয়েছে প্রতিটা দেশ থেকে রাজ্য সবাই। আজকে আমরা পুনরায় সেই যে বোন আজ শহীদ হলেন, আমি বলবো শহীদ হলেন এই অগস্টের মাসে, তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি মেঘনাদ পত্রিকার তরফ থেকে। এবং আজকে সুনীল গঙ্গোপাধ্যায়, যিনি একজন বিদগ্ধ সাহিত্যিক শুধু নন, একজন কবিও ছিলেন, তার সেই কবিতাটা, সেই দিনটি। গান্ধীজি বললেন পানি পিলা দেও। গান্ধীজি বললেন পানি পিলা দেও। স্কুল বালক আমরা, খাঁকি হাফ প্যান্ট ও সাদা শার্ট পরে সারবদ্ধ হয়ে গেছি বেলেঘাটা। শহরের এখানে ওখানে পোড়া ক্ষত, বাজার লোট, জানলা ভাঙা বাড়ি, রাস্তা থেকে লাশগুলো সরিয়ে নেওয়া হয়েছে, দুর্গন্ধ যায়নি। এখনো কান পাতলে বাতাসে শোনা যায় কাপুরুষ খুনিদের চিৎকার। এরই মধ্যে এই গরুর গাড়ির দেশে বিমানে চেপে হুড়মুড়িয়ে চলে এসেছে স্বাধীনতা। বেলেঘাটায় মুসলমান বস্তির পাশে এক বাড়ির উঠোনে খাটিয়া পেতে শুয়ে আছেন গান্ধীজি। তার চোখের নিচে শুকনো অশ্রুরেখা। দূরে ব্যান্ড বাজছে, পথ পথ করে উঠছে অসংখ্য তেরঙ্গা ঝান্ডা। রঙিন কাগজে শিকলি ঝুলছে অনেক বারান্দায়। যারা দেশকে মা বলে ডেকেছিল, তারা দেখছে সেই মাকে কুচিয়ে কুচিয়ে কাটছে র্যাটফিকের ছুরি। ফিনকি দিয়ে উঠছে রক্ত। সেই রক্ত গায়ে মেখে কত মানুষ মেতে উঠেছে স্বাধীনতার উৎসবে। ভাঙা বাড়ির সাথে একতলার ঘরে গালে হাত দিয়ে বসে আছেন বাবা। প্রায় অন্ধ ঠাকুমা কিছুই বুঝছেন না, ব্যাকুল ভাবে একে ওকে জিজ্ঞেস করছেন, কি হলো, হ্যাঁ কি হলো? আমরা আর বাড়িতে ফিরব না। আম গাছগুলো আমার নিজের পোতা তুলসী গাছ। পুকুর ঘাটে কে বসে আছে রে? গান্ধীজি ভাঙা ভাঙা গলায় মুসলমান ছেলেদের বললেন, हिंदू भाई लोगों को
পানি পিলাতো। আমরা ছুটে গিয়ে তাদের হাতের গিলাস থেকে জল খেলাম। কি অপূর্ব অনুভূতি, যেন অমৃত। কত হর্ষময় কোলাকুলি হলো। তবু তবু ভাগ হয়ে গেল নদীগুলো, তবু ভাগ হয়ে গেল নদীগুলো। শূন্যে তার কাঁটা, এক পাশে পানি আর এক পাশে জল, এক পাশে পানি আর এক পাশে জল। নমস্কার।